হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব একটা প্রিকাস্ট পাইল নিয়ে। প্রিকাস্ট পাইল কীভাবে করা হয়, অর্থাৎ এর প্রসিডিউরগুলো, আর হাইড্রোলিক মেশিন কী এবং হাইড্রোলিক স্ট্যাটিক পাইল ড্রাইভার কীভাবে কাজ করে সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে আসলে দেখতে পাচ্ছেন যে কাভার ভ্যান থেকে হাইড্রোলিক মেশিনের ইকুইপমেন্টগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখা হচ্ছে। পরবর্তীতে এবং এর আশেপাশে, অর্থাৎ যেগুলো পাইল ড্রাইভ করতে হবে, এই পাইলগুলো অর্থাৎ মেশিনের আশেপাশেই অর্থাৎ রাখতে হবে। হাইড্রোলিক স্ট্যাটিক পাইল ড্রাইভারের একটা অ্যাডভান্টেজ হলো, এটা পার্শ্ববর্তী যদি কোনো হাইরাস বিল্ডিং থাকে, এর যাতে কোনো ক্ষতি না হয়, অর্থাৎ ড্রাইভিং করার ক্ষেত্রে, সেই জন্য হচ্ছে উপযোগী, কারণ এটা ভাইব্রেশন হয় না, যেটার জন্য পার্শ্ববর্তী বিল্ডিংয়ের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেগুলো পাইল ড্রাইভার আছে, দেখা যায় যেগুলো পাইলের নিচে শো করতে হয়, শো করে ড্রাইভ করা হয়, যেটা অনেক ভাইব্রেশন হয়। কিন্তু এই ক্ষেত্রে এই হাইড্রোলিক স্ট্যাটিক পাইল ড্রাইভারের ক্ষেত্রে আপনি যদি মেশিনের পাশেই থাকেন, আপনি বুঝতে পারবেন না যে এটা কখন ড্রাইভ হচ্ছে, মানে আপনার সে ফিলিংসটাই হবে না। এখানে পাইলগুলো আসলে ডিজাইন অনুযায়ী থাকে, দেখা যায় 55 ফিট পর্যন্ত হয়ে থাকে ডিজাইন অনুযায়ী। লোড ক্যাপাসিটি অনুযায়ী একজন ডিজাইনার এগুলো প্রিকাস্ট পাইলগুলো ডিজাইন করে থাকেন। পাইলগুলোর মধ্যে নির্দিষ্ট ভাবে মার্ক করা থাকে, প্রতি 5 ফিট পরপর ড্রাইভ করা হয় পাইলগুলো। একটা রং বা নির্দিষ্ট কোনো মার্ক করে রাখা হয় 5 ফিট পরপর। মেশিনের অপারেটর যিনি থাকেন, ওইখানে একটা ডিভাইস থাকে যেখানের মধ্যে শো করে যে আসলে কত ফিট পরপর ড্রাইভিং হচ্ছে বা কত ফিট নিচে ড্রাইভিং করা হয়েছে। আবার এটা অর্থাৎ ওই পাইলটা ড্রাইভিং করার জন্য কত লোড দিতে হচ্ছে বা ওইটাও শো করে ওইখানে। তো এটা সেক্ষেত্রে এই মেশিনটা খুবই সুবিধাজনক। এই মেশিনের একটা অ্যাডভান্টেজ হচ্ছে, অর্থাৎ এই মেশিন দিয়ে যেটা প্রিকাস্ট পাইল করা হয় সেটার ক্ষেত্রে এক্সট্রাভাবে কোনো শো লাগাতে হয় না। অন্যান্য যেগুলো পাইল আছে, প্রিকাস্ট পাইল আছে, তো এগুলো যদি অন্য কোনো মেশিন দিয়ে বা ভাইব্রেটর মেশিন দিয়ে করা হয়, সেক্ষেত্রে এটা শো লাগিয়ে ভাইব্রেশনের মাধ্যমে এটা ড্রাইভ করা হয়। কিন্তু এই ক্ষেত্রে এটা অনেক ইকোনমিক্যাল, এটা এক্সট্রা কোনো শো লাগাতে হচ্ছে না, আর সেক্ষেত্রে আবার ল্যাবের কস্টিংটা অনেক সেভ হচ্ছে। এটা আসলে মালিক পক্ষের জন্য অনেকটা সুবিধাজনক। এখানে আরেকটা ব্যাপার হলো, স্ট্রাকচার ইঞ্জিনিয়ার কিন্তু এখানের ক্র্যাঙের বিয়ারিং ক্যাপাসিটিগুলো নির্ধারণ করে থাকে, অর্থাৎ এই পাইলটা বিয়ার করতে পারবে কিনা। এটা হচ্ছে আসলে একটা হ্যামার। এটা দেখা যাচ্ছে যখন পাইলটা অর্থাৎ হাইড্রোলিক মেশিন দিয়ে পুরোপুরি যাতে মাটির সাথে মিশে যেতে পারে, উপর থেকে হ্যামার দিয়ে এটা ব্লো করা হবে। হাইড্রোলিক মেশিনে আপনার মেশিনের মধ্যে একটা নির্দিষ্ট ক্লাম্প থাকে, ওই ক্লাম্পটা হচ্ছে পাইলটাকে আটকে রাখে। এরপর হচ্ছে উপর থেকে একটা হ্যামারিং করা হয় যাতে এটা স্মুথভাবে মাটির মধ্যে চলে যায় পাইলটা। আমাদের দেশে সাধারণত যেটা হাইড্রোলিক স্ট্যাটিক পাইল ড্রাইভার আছে, সেটার ক্যাপাসিটি 120 থেকে 618 টন পর্যন্ত হয়ে থাকে। আমাদের দেশে সাধারণত দুই ধরনের পাইল হয়ে থাকে, একটা হচ্ছে কাস্টিং সিটু পাইল অ্যান্ড প্রিকাস্ট পাইল। কাস্টিং সিটু পাইলটা আমরা সাধারণত দেখে থাকি বিভিন্ন হাই রাইজ বিল্ডিংগুলোতে হয়ে থাকে, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ। কিন্তু প্রিকাস্টটা যেটা ড্রাইভিং প্রসেস আছে, এটা খুবই অর্থাৎ অল্প সময়ে করা যায়। অর্থাৎ এখানেও কাস্টিং সিটুর মতো রডের যে খাঁচাটা আছে ওটা আগেভাগে প্রস্তুত করে নিতে হবে। কিন্তু এখানে পার্থক্যটা হলো, প্রিকাস্টটা হচ্ছে পূর্বে ঢালাই করে নির্দিষ্ট সময় পর্যন্ত কিউরিং করে এরপর হচ্ছে ড্রাইভিং করে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।